দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা হচ্ছে ক্রস জাতের একটু ভালো পার্সেন্টের মধ্যে বাচ্চা নিয়ে। আমি আজকে আসছি নাটোর জেলার লন্ডাঙ্গা থানা সাগারিপাড়া এলাকায় জাহিদ ভাই ছাগলের খামারে। জাহিদ ভাই ছাগলের খামার বলতে জাহিদ ভাই ছাগলের বিক্রয় কেন্দ্র। জাহিদ ভাই বিভিন্ন জায়গা থেকে ছাগলগুলো কালেকশন করে নিয়ে এসে বিক্রি করে থাকে। আজকে তার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে ক্রসে কিছু কালেকশন করছে তিনি, এইগুলো আপনাদেরকে দাম জানার চেষ্টা করবো। আর ভিডিও শুরুতে জাহিদ ভাইয়ের সাথে একটু কথা বলবো, এতটুকুই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। তাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা জাহিদ ভাই, গত প্রতিবেদনে যে ছাগল আপনি দেখাইছিলেন, জি ভাই, তো সেগুলো কি বিক্রি হয়েছিল? ওগুলা ভাই ওই রাতেই আমার বিক্রি হয়ে গেছে ভাই। ওই খালি রাত্রে এক বিক্রি পিস হয়েছিল? ছাগল ছিল, তা সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এবারেও মনে হয় আরো বিক্রি করছেন? হ্যাঁ, পরে আমি আরো ছাগল বিক্রি করছি ভাই। এক ভাই এসে 30টা নিয়ে গেছে একবারে। 30টা নিয়ে গেছে? আচ্ছা আচ্ছা। এবার ছাগল আমি বহুত ছাগল দিছি ভাই, যে আসলে মোটামুটি 120 এর মতো ছাগল বেচছি। 120 এর মতো ছাগল বিক্রি করছেন? বাচ্চাই বিক্রি হয়েছে নাকি? হ্যাঁ, খালি বাচ্চা। আর আপনার ওই একজন আসছিল আপনার দেশি খাসি লওয়ার জন্য ভাই। আচ্ছা। ওই ভিডিওতে ভাই আপনি দেশি খাসি কিনতে দেন? হ্যাঁ পারবো। তো পরে বলছে আপনি 500 টাকা করে দিব খাসি প্রতি, কিনে দিবেন বাজারে যায়। আচ্ছা। পরে 30 পিস আবার কিনে দিছে খাসি বাজার থেকে। বড় খাসি? জি, গোছের জন্য। উনি কি ব্যবসা করে? না, ও ক্যান্টনমেন্টে দিবি, প্রতি সপ্তাহ নিবি। ও আচ্ছা, কোষাই? হ্যাঁ, কোষাই। আসলে ভিডিওতে যখন আমি আহমেদপুর হাটে 2-3 হাটে আগে একটা কথা বলছিলাম যে বর্তমানে খাসির মাংস চাইতে কিন্তু পাঠির মাংস চাইতে বেশি। পাঠি ছাগল হাটে উঠলে বিক্রি হয়ে যায়। হ্যাঁ, তো এক কোষাই কমেন্ট করছিল যে আপনার চুলকায় কিসের জন্য? চুলকায় এই জন্যে ভাই যে আমি টাকা দিচ্ছি 1200 টাকা খাসির মাংসের দাম, আপনি মুরগির মাংস খাওয়াবেন, সেটা তো হবে না, সেটা সম্ভব হয় না। যাক, বেশি কথা বাড়াবো না। আজকে প্রতিবেদনে এইটাই প্রথম? জি ভাই, এটা প্রথম। আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আচ্ছা, আজকে প্রতিবেদনে প্রথমে দুটি বাচ্চা দেখাবো। জাহিদ ভাই, এই দুটি বাচ্চা কি জাতের বাচ্চা? এই দুটো বাচ্চা ভাই, আর মা হচ্ছে অরিজিনাল তোতাপুরি। এক গৃহস্থের বাচ্চা সংগ্রহ করছি, দুইটা তোতাপুরি বাচ্চা। আচ্ছা। কিন্তু এদের মুখের পাটি কিছুটা আছে ভাই। আচ্ছা। হ্যাঁ, ইন্ডিয়ান বাচ্চা কিন্তু। আচ্ছা আচ্ছা। কোনো অরিজিনাল কব না, কিন্তু আমার কেউ খামার এলে কেউ 100ই কোয়া যাবে, কিন্তু 100 কব না, পার্সেন্ট একটু কম, যেহেতু বাংলাদেশের জন্ম। জি। 1% কম আছে ভাই। আচ্ছা, পার্সেন্ট কম আছে? হ্যাঁ, 1%। আর পার্সেন্ট বলতে ওনারা যেটা বোঝায়, এই যে মুখের ভাঁজটা কম বেশি হলে একটু পার্সেন্টটা বোঝানো। হ্যাঁ, এটা হচ্ছে বেলছাতুদা বলে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো বয়স কেমন যাচ্ছে? এর বয়স হচ্ছে ফুলনি 2.5 মাস ভাই। 2.5 মাস? হ্যাঁ। আচ্ছা, এইটা কি একই মায়ের? একই মায়ের দুটা। আচ্ছা, একই মায়ের দুটো বাচ্চা। দেখেন, দুটো মেয়ে বাচ্চা। এই যে মুখ দেখেন, এই যে মুখ ভালো আছে। হ্যাঁ, এগুলো থেকে বাচ্চা 100% বের হবে, তবে এগুলোতে 100% পাঠা দিতে হবে। হ্যাঁ, 100%, তাহলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। আজাদ ভাই, আজকে প্রতিবেদনে কেমন দাম চাচ্ছেন এটা? এই দুটার দাম চা দাম ভাই 45,000 টাকা চা দাম ভাই, দুইটা 45,000 টাকা চা দাম। আচ্ছা। আর কেউ যদি দামাদামি না বলে, জি, যে একদম ফিস দাম কত পড়বে ভাই, দুইটা 42,000 হলে দেওয়া যাবে। 21,000 টাকা 21,000 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তবে এই যে 40,000 45,000 টাকা দিয়ে একবারে 100% নেওয়ার চাইতে এগুলো নেওয়া কিন্তু বেটার। হ্যাঁ, কারণ ওই একটার দামে দুইটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর সেই হিসাব করে ওইটা দুইটা হিসাব করে এটা দেখা যাচ্ছে যে আপনার একটার দামে দুইটা যেহেতু হচ্ছে, আবার দুইটার দামে 4টা হয়ে যাবে। এরকম তো ভালো এগুলো। তো উনি যে দাম চাইছে, এখানে আপনার দরদাম করতে পারবেন না, ফিক্স প্রাইস বলেছে। এখানে দুটি হরিয়ানা ক্রস বাচ্চা আছে। হ্যাঁ, হরিয়ানা ক্রস তো নাকি ভাই? হ্যাঁ, হরিয়ানা ক্রস ভাই। আচ্ছা, হরিয়ানা ক্রস বাচ্চা। বয়স কেমন যাচ্ছে? এ বয়স হচ্ছে আপনার 2 মাস পার হয়েছে ভাই, 2.5 মাসে পড়ছে। 2.5 মাসে পড়ছে? হ্যাঁ। দুইটা কি মেয়ে বাচ্চা? দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা, দেখেন। আচ্ছা, বয়স তাহলে 2.5 মাসে কেবল পড়ছে। দুইটা মেয়ে বাচ্চা। এই বাচ্চাগুলো বর্তমানে ভালো চলতেছে, দুইটারই ফোল্ডিং ভালো আছে, ক্রস হলো। এগুলোকে আবার আপনার 100% হরিয়ানাতে প্রজনন করাতে? হ্যাঁ হ্যাঁ, 100% হরিয়ানা দিলে বেশি 90% বা 100% বাচ্চা এগুলা থেকে তো হয়, এগুলো থেকে সম্ভব। হ্যাঁ, সম্ভব আছে। আচ্ছা ভাই, এই দুটি বাচ্চা কেমন দাম চাচ্ছেন? এই দুটো বাচ্চার দাম ভাই চা দাম 18,000। কেউ যদি মনে দামাদামি না করে, একদম দুইটা বাচ্চা নিলে পারা 15,500 টাকা নেবে। 15,500 টাকা? জি। 15,500 টাকা জোড়া? জি, জোড়া ফিক্স প্রাইস? ফিক্স প্রাইস, কোনো রকম দরদাম এখানে করতে পারবেন না, না? করা যাবে না। যাদের ভালো লাগবে তারা নেবেন। হ্যাঁ। আর যদি দামে পড়তে হয় তাহলে ওনার সাথে কথা বলবেন। আচ্ছা, এখানে একটা হরিয়ানা ছাগল আছে ভাই, এটা পাঠা না পাঠি? পাঠা ভাই, এটা পাঠার বাচ্চা। পাঠা না? জি। কানে ফোল্ডিং সামনে? হ্যাঁ, এই যে সামনে একদম আচ্ছা, অরিজিনাল ফুল। হ্যাঁ, কানের ফোল্ডিং অরিজিনাল একদম। আচ্ছা, বয়স যাচ্ছে কেমন? এটার বয়স আছে 4 মাস। 4 মাস? জি। পাঠা? পাঠা রে, হরিয়ানা পাঠা, 4 মাস বয়স। আচ্ছা, এই যে সিংহে প্যাঁচ উঠতেছে কেমন? হ্যাঁ। আচ্ছা, এটা কেমন দাম আছে ভাই? এটা ভাই কোনো দর্শক যদি নিতে চায় দামাদামি করা যাবে না, একদম বলে দিই, একদম পড়বে 18,000 টাকা। ফিক্স প্রাইস? ফিক্স প্রাইস এটা 18,000। আচ্ছা, ফিক্স প্রাইস 18,000 টাকা। তবে এই যে পাঠাটা যদি আপনারা নেন, এর সাথে হরিয়ানা ক্রস ছাগল নেবেন, হ্যাঁ, তাহলে আপনাদের রেজাল্ট ভালো আসবে। হ্যাঁ, তা নাহলে কিন্তু রেজাল্ট এরকম ভালো আসবেন না। যেরকম একটা কথা বলছি যে তোতাপুরি
কসের সাথে তোতাপুরি 100 ইউজ করেন, ভালো রেজাল্ট আসবে। এই যে দেখেন সামনের ফোল্ডিং দেখেন, সুন্দর পাঠা। হ্যাঁ, ছায়াও ভালো আছে, ভিডিও দেখছেন একটু। আচ্ছা, উনি যে দাম চাইছে এখানে ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম করার সুযোগ থাকতেছে না। আচ্ছা, এখানে দুটি ছাগল আছে, একটা ব্ল্যাক কালার ছাগল। হ্যাঁ, তবে কানে ঝুল ভালো, কানে ঝুল ভালো, লম্বা মাশাআল্লাহ, ছায়াও ভালো। ভাই এগুলো বয়স তো একটু বেশি মনে হয়? হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার 4 মাস। 4 মাস বয়স। আচ্ছা, 4 মাস বয়সে বাচ্চা। এগুলো সব ক্রসের? হ্যাঁ, এগুলা করছে, এগুলা যে আপনার যে আগে রাম ছাগল বলতো মানুষ, হ্যাঁ, এগুলা কিন্তু অরিজিনাল রাম ছাগল। এটা ও আচ্ছা আচ্ছা, এটা সেই রাম ছাগল। রাম ছাগল। আর এটা হরিয়ানার কিছুটা ক্রস আসছে। ক্রস আছে? হ্যাঁ, এটা ক্রস আসছে। আচ্ছা, যা ক্রস হলো রাম ছাগল হলো, এই ছাগলটা কিন্তু খুবই ভালো। এই যে হ্যাঁ, কালোটা, এটা কানের রাম ছাগল। লেন্থ দেখেন, অনেক বড় লেন্থ, খুব লম্বা চড়া বাচ্চা, লম্বা চড়া বাচ্চা, মেয়ে বাচ্চা। অনেক লোক বলে যে রাম ছাগল খোঁজে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল সেই আগেকার রাম ছাগল। এটা আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা করস, হরিয়ানা ক্রস না? হরিয়ানা করস। এই যে এটা কিন্তু কানের ফোল্ডিং দেখেন সামনে, ফোল্ডিং সামনে, এই যে এই যে কানের ফোল্ডিং সামনে আছে। হ্যাঁ, আচ্ছা, এই দুটি বাচ্চা কেউ নিলে কেমন দাম আসে? এই দুটো বাচ্চা ভাই কেউ যদি দামাদামি না করে তাহলে এই দুটো বাচ্চা 24,000 হলে দেওয়া যায় ভাই। 24,000 টাকা? হ্যাঁ। 12,000 টাকা পিস হ্যাঁ, হলে আপনারা এটা নিতে পারবেন। এখানে কোনো রকম দরদাম করার সুযোগ থাকবে না। যদি মন চায় বা দামের সাধ্য মনে হয় দাম, তাহলে সেক্ষেত্রে জাহিদ ভাইয়ের সাথে কথা বলবেন, আর অন্যথায় কথা বলার দরকার নেই। আচ্ছা, এখানে একটা ছাগল আছে, পাঠি নাকি ভাই? এটা মেয়ে বাচ্চা ভাই। মেয়ে বাচ্চা? আচ্ছা, এটা কি জাতের বলে ভাই? এটা মেয়ে অতীততা বলে ভাই। মেয়ে অতীততা বলে? মেয়ে অতীততা। আচ্ছা, ক্রস তো? করস, হ্যাঁ। মেয়ে অতীততা মানে মুখের ব্যান্ড নাই। জি জি, এই যে এটা সমান, দেখেন মুখের ব্যান্ড সমান, সমান। এই যে উষা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? এটার বয়স 3 মাস ভাই। 3 মাস বয়স। আচ্ছা, এটা আজকে কেমন দাম চাচ্ছেন? এটা ভাই দাম চা দাম বলবো না, মানে যেহেতু একদম বলে দিচ্ছি, জি। এটা ফিস দাম পড়বে 13,500 টাকা। 13,500 টাকা? হ্যাঁ, 13,500 টাকা এটার দাম পড়বে। হ্যাঁ, 13,500 এখানে কোনো রকম দরদাম করার সুযোগ থাকছে না। গত প্রতিবেদনে তো আপনি ফিক্সড প্রাইসে মাল বিক্রি করছেন, তাই না? জি। তাই সেক্ষেত্রে কি আসলে কোনো সমস্যা মনে করতেছেন? না না না, আমার কোনো সমস্যা নাই। ভালো আমি ছাগল ভালো দাম বিক্রি করবো, যেটা চাচ্ছি না কাস্টমারও আমার খুব পছন্দ করছে, আচ্ছা যে ভাই ঠিক আছে আপনার সব কিছু, আচ্ছা, এটাই বলছি। বুঝতে পারছি। ফিক্সড প্রাইসে উনি মাল বিক্রি হ্যাঁ, করতেছে, fixed তো এখান থেকে উনি নিজে স্যাটিসফাই। হ্যাঁ, না, এরকম আবার কাস্টমার ফোন দিছে ভাই, আমার যখন ছাগল বিক্রি হয়ে গেছে, এমনও কাস্টমার ফোন দিছে, ভাই আমি 1,000 টাকা বেশি দেবো, আমাকে দেন। তাহলে কিভাবে দেবো ভাই, বিক্রি করা তার দেওয়া যায় না। বলছে ভাই দেখেন দেওয়া যায় নাকি, আমি বলছি না ভাই দেওয়া সম্ভব না। দেওয়া সম্ভব। এরকম অনেক লোক 1,000 বেশি হলে লিখতে আছে। জি জি। আচ্ছা, এখানে একটা ছাগল আছে, সাদা ছাগল। জাহিদ ভাই, এটা কি জাতের ছাগল? এটা হচ্ছে যমুনাপাড়ির করস ভাই, কোন যমুনাপাড়ি ছাগল। আচ্ছা, যমুনাপাড়ি ক্রস ছাগল? হ্যাঁ, করস, কোন জাতটা যমুনাপাড়ি। আচ্ছা, বুঝতে পারছি। এই যে কানে দেখেন ফোল্ডিং সামনে আছে। হ্যাঁ, যমুনাপাড়ি ক্রস ছাগল। ভাই বয়স তো মনে হয় একটু বেশি এগুলো? এটার বয়স হচ্ছে আপনার 4 মাস ভাই। এটা কোনো মেয়ে ছাগল না, এটা খাসির বাচ্চা। খাসি বাচ্চা? হ্যাঁ। আচ্ছা, এটা খাসি বাচ্চা। কেউ অনেক লোক বলে যমুনাপাড়ি খাসি নাই ভাই। হ্যাঁ, কালকে যেরকম একজন ঢাকা থেকে আসে কোনো দিতে পারেনি, আচ্ছা আচ্ছা সে যমুনাপাড়ি খাসি, এটা হচ্ছে আমি আজকে সংগ্রহ করেছি। আচ্ছা, যমুনাপাড়ি খাসি। তো যাই হোক, উনি ভাই কেমন দাম চাচ্ছেন? এটা ভাই দামাদামি তো বলেছি না, একদম ফিক্স পড়বে 14,500 টাকা ভাই। 14,500? জি। আচ্ছা, যাক, এটা কিন্তু ক্রসের? হ্যাঁ, করস। এটা ক্রসের, উনি 100 কিন্তু বলেন না উনি। না, হ্যাঁ, করস। ক্রসের 14,500, 14,500 টাকা দাম। যদি ভালো লাগে জাহিদ ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেবেন। হ্যাঁ। আচ্ছা, এখানে একটা ছাগল আছে ভাই, এটা পাঠি না খাসি? এটা মেয়ে বাচ্চা ভাই। মেয়ে বাচ্চা? হ্যাঁ। আচ্ছা, এটা কি জাতের বলে? এটা শিরোহির করস ভাই। শিরোহী ক্রস বলা হয় এটাকে। শিরোহির করস, আর মাটা শিরোহি, বাপটা ছিল হয়তো যমুনাপাড়ি, হয়তো দিছে না কানটা কানের সামনে এরকম হয়েছে। তো শিরোহি বাচ্চা। আচ্ছা, এই বয়স কেমন যাচ্ছে? এর বয়স 3 মাস ভাই। 3 মাস না? জি। এই ছাগলটা মনে হয় দুধ ভালো দেবে, ওলানটা হ্যাঁ, দিবে এটা একটু? নলন্দে দেখে না, ঠিক আছে, তোলা ভালো। এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দুধ ভালো দেবে ছাগলটা, বোঝা যাচ্ছে অনেক সময়। আচ্ছা, যে বয়স যেটা বলছে 5-10 দিন কম হতে পারে, বাড়তি হতে পারে। হ্যাঁ। জাহিদ ভাই কেমন দাম চাচ্ছেন এটা? এটা ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না। 11,500 হলে দেওয়া যাবে। 11,500 টাকা? হ্যাঁ। 11,500 টাকা হলে আপনারা এই বাচ্চাটা কিনতে পারবেন তার কাছে। এখানে কোনো রকম দরদাম করবেন না, দরকার সমান, যেমন কোয়ালিটি তেমন দাম। হ্যাঁ, তবে এই জিনিসই আবার একই কালারে, আবার যদি পার্সেন্ট অন্যরকম হয় তো তার ভাত যদি বেশি আসে সেক্ষেত্রে আরও বেশি দাম হয়ে যায়। হ্যাঁ, এগুলো আপনাদের বুঝতে হবে। ঠিক আছে, এখানে আরও দুটি বাচ্চা আছে, এই দুটো হলো কালারফুল বাচ্চা। হ্যাঁ ভাই, এগুলো কি জাতের? এটাও ভাই শিরোহির করস ভাই। ক্রস? হ্যাঁ, দুইটা ছাগল, দুইটাই মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, দুজনকে ভর দিয়ে দাঁড়া আছে। আচ্ছা, ক্রসের ছাগল, এক কথা ক্রসের? করস। ক্রসের। আচ্ছা, এই দুটি বাচ্চা বয়স কেমন যাচ্ছে? এই দুটোর বয়স ভাই 2.5 মাস। 2.5 মাস বয়স? আচ্ছা, দাম কেমন আছে ভাই? এই দুটোর দাম ফিক্স দাম পড়বে ভাই 17,000 টাকা। 17,000 টাকা? দামাদামি করা যাবে না? না, এটা দামাদামি করা যাবে, 17,000 টাকা
দাম আচ্ছা দিলে এখন 8,500 টাকা পিস। হ্যাঁ 18,500 টাকা পিস চাচ্ছি। আচ্ছা জাহিদ ভাই, আচ্ছা যেহেতু আপনার ছাগলের রেটগুলো মোটামুটি সাধ্যের মধ্যে আছে, হ্যাঁ। আচ্ছা এই যে ছাগলগুলো যদি একই কালার হইতো হ্যাঁ আর মুখ যদি তোতার আসতো, হ্যাঁ। সেক্ষেত্রে কেমন দাম আসতো দুটি বাচ্চার? এই দুটো তো তার মধ্যে আসতে এই দুটো বাচ্চার দাম 40,000 টাকা 40,000 টাকা আসতো। ওই হিসাবে। সেম কালার কিন্তু মুখের ভাজার জন্য দাম কম বেশি হয়ে যেত। মুখের ভাঁজটা তো খালি তো তার ব্যান্ড আসতো, তাহলে এই বাচ্চা মনে হয় যে 20,000 টাকা কেনা লাগতো। হুম। কোনো শিরার খরচ যে এই জন্য দাম কম। দাম কম, তবে ওনার কাছে আরো তারপর অনেক লোক কিন্তু ভাই অরিজিনাল গালি যায়, অনেক লোক ঠকে কিন্তু হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কবে আছে যে এটা দেখেন অরিজিনাল বাচ্চা শিরোইর বাচ্চা, হুম। অনেক লোক কোনটা ঠকে যাবে। ঠিক আছে। কিন্তু এটা বুঝতে হবে জি জি যে জি, পার্সেন্টের উপরে দাম কম বেশি। পার্সেন্টেজও কম বেশি হয়ে থাকে। হ্যাঁ। ভালো বাচ্চা আশা করছে কে ভাই 16,000 টাকা দাম চাচ্ছে জাহিদ ভাই, 500 হলে দিতে চাচ্ছে 17,000 হলে, তাহলে আপনি আবার এত দাম চাচ্ছেন না, কিন্তু একটু বুঝতে হবে পার্সেন্টের উপরে দাম। হুম। এই পার্সেন্ট না বুঝলে বাচ্চা নিতে পারবি না। জি জি, আবার ওনাদের একটু বাজে মন্তব্য করা হয়, মানে ব্যবসায়ী ওনারা এই পার্সেন্ট নিয়ে, আসলে পার্সেন্ট বলতে ওনারাই বোঝায় যে কোয়ালিটি, ছাগলের কোয়ালিটি, হ্যাঁ, এটাই পার্সেন্ট বোঝানো হয়। হ্যাঁ, ওনার কাছে আবার দেখবেন যে এরকম ছাগলই খালি পার্সেন্ট কম বেশির জন্য 20,000 25,000 হ্যাঁ, পাওয়া আছে, যাবে। হ্যাঁ। ঠিক আছে ভাই। আচ্ছা এখানে একটা ছাগল আছে, এটাও মোটামুটি ভালো ছাগল, ছাও ভালো, হাড়ে মোটা ছাগলটা। হ্যাঁ ভাই, পাঠি না খাসি? এটা মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে অতীতটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না? হ্যাঁ এটা মেয়ে ঘোরা বাচ্চা, দেখেন, এটাও মেয়ে বাচ্চা। বডি সুন্দর। এই বাচ্চাটা তোলা দেখেন একটু, খুব সুন্দর হ্যাঁ, দেখেন হ্যাঁ। তোলা। বুঝতে পারছি, তোলা এটাও দুধ ভালো হবে, ছাগল ভালো। হ্যাঁ, ছাগল বাচ্চা ভালো। আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে? এটার বয়স হচ্ছে 3.5 মাস ভাই। 3.5 মাস। আচ্ছা কোন জাতের বললেন এটা? এটা মেয়ে অতীতটা ভাই। মেয়ে তো মেয়ে ক্রস। করস, হ্যাঁ। আচ্ছা কেমন দাম আছে ভাই? এটার দাম পড়বে ভাই 13,500 টাকা। 13,500 টাকা এটার দাম পড়বে। হ্যাঁ 13,500 হলে দেওয়া যাবে। আচ্ছা ফিক্স প্রাইস? হ্যাঁ ফিক্স প্রাইস, এটা আচ্ছা দাম ফিক্স দাম প্রাইস, সুযোগ নেই। কোনো রকম দরদাম করার সুযোগ না। থাকছে না, যদি ভালো লাগে ওনার কাছ থেকে আপনারা নেবেন। এখানে একটা বাচ্চা আছে, পাঠা বাচ্চা। হ্যাঁ, শর্ট ফেস আর মুখের পাঞ্চ ভালো, দেখেন এই যে মুখের বেলটা পাঞ্চ ভাই। ভালো। আচ্ছা এই যে মুখ ভালো, মুখ ভালো। বয়স কেমন যাচ্ছে ভাই? এটার বয়স হচ্ছে 3 মাস চলছে ভাই। 3 মাস চলছে। একটু মুখটা দেখা দিই তাহলে যাতে করে সুবিধা হবে। তোমাকে তো ধরে রাখা যায় না বাবা। এই যে মুখ ভালো, হ্যাঁ এই যে ছোট মুখ, একবার ছোট মুখ, বডি ভালো আর সেও ভালো। কয় মাস বয়স যাচ্ছে ভাই? এটার বয়স 3 মাস হয়নি, আমার একটু কম আছে ভাই। আচ্ছা পাঠার আচ্ছা বাচ্চা। পাটা বাচ্চা, 3 মাস এখন বয়স হয় নাই। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এটা ভাই ফিক্স দাম পড়বে 26,000 টাকা ভাই। 26,000 টাকা হ্যাঁ এটা পাঠার বাচ্চা তো আচ্ছা। 26 পড়বে। ফিক্স প্রাইস 26,000 টাকা, কোনো রকম দরদাম করতে পারবেন না। তবে এই যে এখানে একটা পাটা থাকলো, আর ওইখানে যে আগে প্রথমে যে দুটি বাচ্চা দেখেছি, আপনি যদি মনে করেন যে ওই দুটি পাঠি বাচ্চা আর এই পাঠা মিল করে নেবেন, সেটাও কিন্তু আপনি নিতে পারেন। আচ্ছা এখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের ছাগল? এটা যমুনাবাড়ি করস ভাই। যমুনা বাড়ি ক্রস। যমুনাবাড়ি বিটলের করস। আচ্ছা চোখ ঘোলা, হ্যাঁ আবার কানের ফোল্ডিং সামনে আছে। হ্যাঁ আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই? এটার বয়স হচ্ছে 2.5 মাস ভাই। 2.5 মাস বয়স। আচ্ছা 2.5 মাস বয়সে বাচ্চা, পাঠি বাচ্চা। পাটির বাচ্চা। চোখ তো গোলাপি একদম, দেখি চোখের হলো সাদা চোখ কিন্তু একবারে ভিতরে গোলাপি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। কেমন দাম আছে ভাই? এটা ভাই দাম 10,500 হলে দেওয়া যাবে। 10,500 টাকা। হ্যাঁ 10,500 হলে দেওয়া যাবে। আচ্ছা ফিক্স প্রাইস? হ্যাঁ ফিক্স প্রাইস। ফিক্স প্রাইস। আচ্ছা আজকে যে দামগুলো আপনি বললেন, এগুলো এইরকম দামে ছাগল তো আপনার কাছে পাওয়া যাবে তো? হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, সবসময় আচ্ছা পাওয়া যাবে। সবসময় পাওয়া যাবে। আচ্ছা